হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের টেক 369 অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি স্যামসাং গ্যালাক্সি M21 2021 এডিশনের আনবক্সিং একটি ভিডিও নিয়ে। চলুন বন্ধুরা, আমরা বক্সটি খুলে দেখে নিই বক্সটির ভিতরে কি কি রয়েছে, ফোনটির লুক কীরকম, সব কিছুই আমরা একটু দেখে নেব। তো চলুন প্যাকেটটি কেটে দেখে নিই। এই যে বেরিয়ে গেছে ফোনটি, আর তার সাথে এটা হলো ইনভয়েস, দেখে নিন। এই হলো আমাদের স্যামসাং গ্যালাক্সি M21 2021 এডিশন। তো এবারে আমরা যেটা করব সেটা হলো এই যে মেন প্যাকেটটাকে ব্লেড দিয়ে কেটে নেব, তারপর দেখব যে এর ভিতরে কি কি রয়েছে। ওকে, তো চলুন মেন প্যাকেটটি কেটে দেখে নিই। এই তো বেরিয়ে গেছে। এই যে ফোনটা দেখছো, এটা হলো আর্টিক ব্লু কালারের ফোন, এবং এটা হলো 6.40 ইঞ্চেসের ফুল এইচডি প্লাস সুপার অ্যামোলেড প্লাস ইনফিনিটি ইউ নচ ডিসপ্লে। আর এটা হলো চার্জার অ্যাডাপ্টার। তো এর যে চার্জার অ্যাডাপ্টার দিয়েছে সেটা হলো 18 ওয়াটের ফাস্ট চার্জার অ্যাডাপ্টার, এবং এর সাথে যে কেবিলটা দিয়েছে সেটা হলো টাইপ সি এর কেবিল। তো টাইপ সি এর কেবিলটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখে নিন বন্ধুরা, এটা হলো টাইপ সি এর কেবিল। যদিও কেবিলটা খুব একটা বড় নয়, এটা জাস্ট 1 মিটারই লম্বা আছে। আর ততক্ষণে বলে দিই যে ফোনটির মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেটা হলো 6000 এমএচের ব্যাটারি রয়েছে, এবং 48 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, 5 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা, এবং 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। তো চলুন এই ফোনটাকে আমরা অন করে দেখে নিই। সো বন্ধুরা, ফোনটা তো অন হয়ে গেছে, এবার আমরা দেখে নেব যে কী কী রয়েছে এর ফোনটির মধ্যে। আর এর যে ফোনটার যে রেজুলেশন রয়েছে সেটা হলো 1080x2340p রেজুলেশন রয়েছে ফোনটিতে, এবং এই ফোনটা লঞ্চ হয়েছিল 21 জুলাই 2021-এ। এবং ফোনটার যে ওএস দিয়ে রয়েছে সেটা হলো অ্যান্ড্রয়েড 11-এর ওএস রয়েছে। এবং ফোনটার যা পারফরমেন্সটা খুবই বেটার। এর মধ্যে যে প্রসেসর রয়েছে সেটা হলো অক্টা কোরের 2.3 গিগাহার্জের প্রসেসর রয়েছে, এবং ফোনটার যে ফ্রন্ট ক্যামেরা রয়েছে সেই ফ্রন্ট ক্যামেরাটা হলো 20 মেগাপিক্সেলের। এবং এই ফোনটার যে প্রসেসরটা দিয়েছে সেটা হলো এক্সাইনোসের 9611-এর প্রসেসর, লেটেস্ট প্রসেসর, এবং এই প্রসেসরটা খুবই উন্নত একটা প্রসেসর। এই যে ক্যামেরাটা রয়েছে, এই ক্যামেরাটা সত্যি যথেষ্ট ভালো ক্যামেরা আন্ডার 13K-এর মধ্যে। আমি স্পেশালি রিকমেন্ড করব, যদি তোমরা বলো যে 13K থেকে 14K-এর মধ্যে কোনো একটা ফোন নেব স্মার্টফোন ক্যামেরার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো যে তোমরা স্যামসাং গ্যালাক্সি M21 2021 এডিশন নিতে পারো অবশ্যই। এবং এর কিছু পিকচার কোয়ালিটির যে স্যাম্পেল বা পিকচার স্যাম্পেল সেগুলো আমি তোমাদেরকে এখানেই দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা একটু দেখে নাও। সো এগুলো হচ্ছে কিছু ভিডিও স্যাম্পেল এবং কিছু ফটো স্যাম্পেল, যেগুলো তোমরা একটু দেখে নাও ভালোভাবে, যে এর পিকচার কোয়ালিটি কতটা ভালো, এর ভিডিও কোয়ালিটি কতটাই ভালো, তোমরা একটু নিজেরাই দেখে নাও। যতক্ষণে মোবাইলটা সেট আপ করে নিয়ে একটু দেখছো কত সুন্দর পোর্ট্রেট মোডের এফেক্ট আছে। এটা পোর্ট্রেট মোড, এবং এর আগে যেটা দেখলে সেটা পোর্ট্রেট মোডের একটা ইফেক্ট। তো ফোনটা একটু সেট আপ হয়ে যাচ্ছে। ফোনটার যে ওয়েটটা রয়েছে সেটা হলো 190 গ্রামের কাছাকাছি রয়েছে ফোনটার ওয়েট, এবং ফোনটার যে লুক সেটা খুবই ডিসেন্ট লুক, এবং খুবই লাইট ওয়েট, এবং ইন হ্যান্ড খুবই কমফোর্টেবল ফিল করে। এর যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা রয়েছে সেটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার নয়, এটা হলো যে ব্যাকে রয়েছে এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা। আর আমরা এই ফোনটা সম্বন্ধে সেরকম বেশি কিছু এখন বলবো না। ফোনটা 1-2 মাস আমি ইউজ করিনি নিজেই, তারপর আমি তোমাদেরকে বাকি এর রিভিউ একটা ভিডিও নিয়ে আসবো, যে ফোনটা পারফরমেন্স কীরকম বা কীরকম কী হচ্ছে সব কিছুই আমি দেখাবো তোমাদের।
এবং ফোনটা আনবক্সিং করার পরেই আমি ফটোগুলো ক্লিক করেছিলাম, যে ফটোগুলো ওর ভিডিও স্যাম্পেলগুলো দেখলে তোমরা। ফোনটা একটু সেট আপ হয়ে যাচ্ছে। Last I got that sinking in my stomach from that love. Of course it's got me thinking's got me flummoxed from the cause. সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। এবং চ্যানেলটিতে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এরকমই নতুন ভিডিওর আপডেট পেতে। সো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই।